সো হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই আনাদার মিনি ব্লগ ভিডিও। তো আমরা চলে যাচ্ছি রং খেলতে। আর এই যে আমার মা দেখো ভূত হয়ে গেছে, আর এই দেখো আমি ভূতের একটা মাস্ক কিনেছি। তো যাচ্ছি আমরা মামার বাড়ির দিকে। মামার বাড়িতে গিয়ে আমরা রং খেলবো। তো দেখো রং খেলেছি প্রচুর, এখানে সবাই মিলে পুরো ভূত হয়ে গেছি। তো তোমরা কেমন মজা করলে অবশ্যই আমার কমেন্টে জানিও। অ্যান্ড আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো এখানে সবাই নাচানাচি করছে। তারপর আমরা চলে গিয়েছিলাম একটা বসন্ত উৎসবে। ওখানে বসন্ত উৎসব পালন করা হচ্ছিলো, আর এই যে উৎসব হচ্ছে দেখো। তারপর সবশেষে এখানেও খুব মজা করেছি আমরা। তারপর যখন প্রচুর হাঁপিয়ে গেছি, তো এই যে শরবতটা খেয়েছি।